করছে, বাবাও তো ব্যস্ত, আম্মুও তো ব্যস্ত। এখন তো আমি নিজে নিজেই কিছু করি। দেখি তো আপেলটাও না, খাবো না। মালটাটাও না, খাবো না। আমটা তো দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু না, খাবো না। দেখি বিস্কুটটাও তো না, বিস্কুটটাও খাবো না। লাস্টটাই তো, এটাই খাবো আমি। আমি এখন এই শীষতে পাউরুটি বানাবো। আমি এখন প্লেট নিয়ে আসি। এখন আমি পাউরুটি আর শীষতে এখন স্যান্ডউইচ বানাবো। এখন তো শীষ আছে ফ্রিজে, এখন আমি নিয়ে আসি। শীষটা তো অনেক শক্ত, আমাদেরকে কেচি দিয়ে কাটা লাগবে। তো বন্ধুরা, এটা হচ্ছে মজুরালা শীষ। এখন আমি এই শীষতে পাউরুটি স্যান্ডউইচ বানাবো। এটাতে তো হবে না, তার জন্য এটা নিলাম না। আরেকটা পাউরুটি নিলাম। এখন এটার জন্য সেনার জন্য একটা মেশিন নিয়ে আসবো। তো গাইস, এখন আমি এই মেশিনটা দিয়ে শীষগুলো স্লাইস করব। তো বন্ধুরা দেখেন, আমি কত সুন্দর করে শীষগুলো স্লাইস করে নিয়েছি। আমি শুয়ে দিব। এখন আমি আরেকটা পাউরুটি এই উপরে দিব। আমাদের তো সবগুলাই করা শেষ, এখন আমরা ওভেনে দিব। ওহো গাইস, আপনাদের তো আমার টিয়া পাখি আর হচ্ছে আমার মিকির সাথে তো পরিচয় করে দেয়নি। এর নাম হচ্ছে প্রিন্স। এ হচ্ছে আমার সুন্দর টিয়া পাখি, আমার নাম ধরে অনেক সুন্দর করে ডাকে। এ হচ্ছে আমার মিকি, খুবই সুন্দর। এ অনেক দুষ্টু, অনেক খেলাধুলাও করে। চলেন এখন আমি এই পাউরুটিটা ওভেনে দেই। আমি ওভেনটা চালু করেছি, এখন আমি পাউরুটিটা দিব। এখন আমি 2 মিনিটের জন্য এটা আমি এখন সেট করে নিব। এখন স্টার্ট হয়ে গেছে। এখন আমি 2 মিনিট সময় দিয়েছি। এখন আমি এখানে আমি চা দেব। এখন চালু হয়ে গেছে, দেখেন কি সুন্দর, দেখেই তো অনেক অসাধারণ লাগতেছে। এখন তো এই ওভেনে তো এটা হয়ে থাকুক। আমি তো আমার পোষা প্রাণীর সাথে টেস্টের সাথেই তো খেয়ে নিই। প্লিজ কথা বলো। আমার ভাই শিলা থেকে ও শিলার শিখছে। এই যে আমার পোষা প্রাণী টিয়া পাখি প্রিন্স, ও আমার নাম ধরে অনেক দেখে। মোহাম্মদের মতন সেম টু সেম ও শিলানো শিখছে। দুষ্টু, খুবই দুষ্টু। এই যে কি বললো। আর আমার পোষা পাখি খুবই সুন্দর। এখন আমার পোষা বিড়াল খুবই দুষ্টু, ওখানে গেছে ওই ঘরে। আমি এখন আমার পোষা প্রাণী টিয়ার সাথে দেখেন আমার নাম ধরে ডাকলো। গাইস দেখছেন আমার টিয়া পাখি কত সুন্দর তুবা বললো। বলো কানে হাত দেয়। দেখছেন গাইস, এখন হয়ে গেছে। এখন আমি খুলবো। এখন তো অনেক গরম,
তাই জন্য গাইস এটা অনেক গরম, তার জন্য আমাদেরকে একটু আমার বাবা একটু হেল্প করতেছে, অনেক গরম। ও মাই গড গাইস, ফিশগুলো এখানে মিকি আসছিল, দেখেন গাইস মিকিও চালাচ্ছিল, কি সুন্দর গরম, এখন অনেক বৃষ্টিও, দেখেন ফিশগুলো এখানে, এখন তো অনেক গরম, এখন তো একটু জুরাক ফলে এই সাগুতে এখন কেটে নেই স্যান্ডউইচটা। ও গরম পেটটা, আমি তো এখন কেটে নিয়ে এখন আমি খেয়ে টেস্ট করে দেখবো দেখি কিরম হয়েছে, প্রথমবার তো বানালাম। প্রিন্সও খেতে যাচ্ছে, খেতে পাচ্ছে না, এই যে প্রিন্স আমার খেয়া দেখেন অনেক খাচ্ছে, কিন্তু গাইস অনেক মজা হয়েছে।